গোট ফার্মের উপরে একটা দারুণ ভিডিও আমরা নিয়ে এসেছি। আজ আপনাদের দেখাবো হুগলি জেলার আরামবাগে প্রায় 300 ছাগলের একটা বিরাট বড় ফার্ম। পেছনেই দেখতে পাচ্ছেন এক সাইডে রয়েছে 1200 স্কোয়ার ফুটের ফার্ম, এই সাইডে রয়েছে 1000 স্কোয়ার ফুটের ফার্ম। এখানে নিয়ার অ্যাবাউট প্রায় 400 থেকে 500 মাদার গোট এখানে রাখতে পারবেন এবং তার পাশাপাশি এখানে টোটাল ছাগল যদি ধরা হয় তাহলে প্রায় 700-800 ছাগল এখানে রাখা সম্ভব। হুগলি জেলার মধ্যে কিভাবে এত বড় ফার্ম হচ্ছে, এই ফার্ম কিভাবে ম্যানেজমেন্ট হচ্ছে, এর কি খাওয়ানো হচ্ছে, ফার্ম শুরু করার সময় 2 বছর আগে যখন এই ফার্মটা শুরু হয়েছিল কিভাবে শুরু হয়েছিল, আজ এই ফার্ম কি পরিস্থিতিতে আছে, পুরো বিষয়টাই আমরা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এই ফার্মের ওনার আয়ুবদার সঙ্গে আমরা কথা বলবো এবং তার কাছ থেকেই তার পরিচয় জেনে সম্পূর্ণ ফার্ম সম্পর্কে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ফার্ম আজ কোন পরিস্থিতিতে রয়েছে, এই ফার্মে বাচ্চাগুলো কেমন কোয়ালিটি তৈরি হচ্ছে এবং এই বাচ্চা তারা কিভাবে মার্কেটিং করছেন, পুরো বিস্তারিত তথ্যই থাকবে আজকের ভিডিওতে। চলুন আমরা ভিডিওটা দেখে নিই। কেমন আছেন দাদা? ভালো। তো আজ তো আপনার ফার্ম ভিজিট করতে এলাম, তো আপনার পরিচয়টা যদি আমাদের একটু দেন। আমার নাম শেখ মোহাম্মদ আইয়ুব। আচ্ছা, কোন জায়গায় অবস্থিত আপনার? আমার ফার্মটা আরামবাগ অন্তর্গত খানাকুল থানা কামদেপুর গ্রামে অবস্থিত। আচ্ছা, তো আপনার এই ফার্মের নাম কি? আমার ফার্মের নাম আসিয়া গড ফার্ম। আচ্ছা, কতদিন হলো আপনি এই ফার্ম করছেন? প্রায় 2 বছর হলো। 2 বছর চলছে। তো পেছনেই বোধহয় ফার্মের শেড না এটা? হ্যাঁ, এটা ফার্মের শেড। কত স্কয়ার ফুটের ফার্ম বানিয়েছেন আপনি? আমি দুটো বানিয়েছি, একটা 1000 স্কোয়ার ফুট আর একটা 1200 স্কোয়ার ফুট। আচ্ছা, তার মানে মোটামুটি এখানে 300-400 ছাগল ইজিলি রাখা যাবে। ওকে। আর যে আমরা সামনের যে আপনার এই ব্যারিকেড দেওয়া ঘেরা জায়গাটা দেখছি, এটা কতটা জায়গা? এটা 20 কাঠা জায়গা আছে। 20 কাঠার উপরে আপনার এই ফার্ম শেড? ফার্ম শেড। আচ্ছা, আর এখানে তো দেখতে পাচ্ছি কিছু ছাগল খাচ্ছে, তাহলে কি এই টাইমটা খাওয়ার টাইম আপনার ছাগলের? হ্যাঁ, একবার সকালে খাবার দেওয়া হয়, আবার দুপুরে তুলে দেওয়া হয়, আবার এই মোটামুটি কটায় 3-3:30 থেকে খাবার দিচ্ছে? আবার 3-3:30 থেকে খাবার দেওয়া হয়। ওকে, তাহলে এখন কি তাহলে ছাগলগুলো সব খেতে আসবে? এখন ছাগলগুলো খেতে আসবে। আচ্ছা, তো একটুখানি ওটা দেখে নেওয়া যাক নাকি? হ্যাঁ। বাপরে বাপ, এক অসাধারণ দৃশ্য, এত ছাগল একবারে নেমে আসছে ফার্ম থেকে, দেখতে দারুণ লাগলো। তো আপনারা যখন এরকম ছাগল ছেড়ে দেন এইভাবেই সব একসঙ্গে দল বেঁধে নেমে আসে? আচ্ছা, তো এই যে ছাগল এবার তোলার টাইম আপনাদের খাওয়া দাওয়া শেষ করার পরে সেটা কখন করেন? সেটা সন্ধ্যের আগে, 6টা সন্ধ্যের আগে করেন। আচ্ছা আচ্ছা, এইবার চলে আসি একটুখানি ফার্মিং কনসেপ্টে। আপনি যেভাবে শুরু করেছিলেন, তো আপনার এখানে কোন কোন ভ্যারাইটির ছাগল নিয়ে আপনি শুরু করেছেন বা আপনার ফার্মিং করার আইডিয়াটা কিভাবে এসেছে যদি একটুখানি এক্সপ্লেন করেন। আমি অ্যাকচুয়ালি ক্রসবিট ছাগল নিয়ে শুরু করেছিলাম। 55টা ক্রসবিট ছাগল নিয়ে শুরু করেছিলাম, দুটো বিটার নিয়ে, সিরিওরি বিটার নিয়ে। আচ্ছা, তারপরে এখন আস্তে আস্তে দুটো একটা আমার কাছে সব রকমই ছাগল আছে, সিরিহরি, তুতাপুরি, গুজরি। আচ্ছা, হ্যাঁ, তো তার সঙ্গে তো ক্রসবিট রয়েছে? ক্রসবিট তো রয়েছে, কিছু ভেড়াও দেখতে পাচ্ছি। হ্যাঁ, কিছু গাড়ল রয়েছে, কিছু ভেড়া আছে, আচ্ছা, দম্বাও আছে। তো এখানে মোটামুটি তার মানে সব রকমই রেখেছেন। বেঙ্গল ছাগলও আছে নাকি? ব্ল্যাক বেঙ্গলও আছে। ব্ল্যাক বেঙ্গলও আছে। ওকে, তো এখানে তো দেখতে পাচ্ছি ছোট ছোট ছাগল রয়েছে আবার বড় রয়েছে, এগুলো কি বাচ্চা ফার্মের? এগুলো ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, বেঙ্গল ছাগল। এখানে কি প্রোডাকশন হয়েছে ছাগল? এগুলো এখানে প্রোডাকশন হয়েছে। আচ্ছা, সবই আমার এখানের প্রোডাকশন। টোটাল এই মুহূর্তে ছাগল কত? সেই মুহূর্তে 200-250 ছাগল আছে। 250 ছাগল? 250 ছাগল আছে। মানে সেগুলো কি মানে ব্রিডিং ফার্মের মাদার স্টক নাকি? না, ব্রিডিং ফার্মের মাদার স্টক। মাদার স্টক। তো তাহলে ফার্মে এই মুহূর্তে বাচ্চা কতগুলো আছে? 55টা বাচ্চা আছে। 55টা? বাহ, একদম নিউ বাচ্চা। কতদিনের মধ্যে হয়েছে? এই 1 মাসের ভেতরে। আচ্ছা, আর পুরনো বাচ্চা কতগুলো আছে? পুরনো বাচ্চা 40টার মতো আছে, যেটা আগে বছরের বাচ্চা। তার মানে প্রায় 100-র কাছাকাছি বাচ্চা আছে। বাহ। তো এই যে এখন বর্তমানে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল নিয়ে ফার্মিং করছেন, এই 55 থেকে শুরু করে এই এখন প্রায় 300 ছাগল, এই জার্নিটা কীরকম ছিল, কিভাবে হলো? জার্নিটা তো ভালো ছিল না, আমাদের বন্যা প্রধান দেশ,
আচ্ছা, প্রথমে ঘাস তো লাগাতে পারিনি, দানা খাবারের উপরে পুরো ভরসা করতে হয়েছিল প্রথমে, তাতে খরচাটা বেশি ছিল। এখন কিন্তু খরচাটা একটু কমেছে, আর ওই মাদার আছে, ওরা বাচ্চা দিচ্ছে, তো মোটামুটি এখন দেখছি একটু ভালো, আগের থেকে এখন বেটার। আচ্ছা, জলার জায়গায় যে জলের ঘাস সেগুলো তখন ব্যবহার করেননি? না, সেগুলো আমি তখন তো আমার আইডিয়া ছিল না, নতুন আমি, তখন তো আমাকে কেউ আইডিয়া দেয়নি। এখন আমি আইডিয়া পাচ্ছি যে জলা জমিতেও ঘাস লাগানো যায়। আচ্ছা, সেহেতু এখন এবার আমি চেষ্টা করছি ঘাস টাস লাগিয়ে, 4 বিঘে জমিতে আপাতত ঘাস লাগিয়েছি। মানে এটা ফেস করলেন যে ঘাস ছাড়া ছাগল পালন করাটা কখনোই সম্ভব নয়। আচ্ছা, সেই কারণে পুরো ঘাসে মুভ করেছে। ঘাসে মুভ করেছি। আচ্ছা, এর মধ্যে যে এই 50টা ছাগল থেকে আপনার বাচ্চা প্রথম আসছে, প্রথম ফার্মাররা যখন কাজ শুরু করে তখন বাচ্চা ম্যানেজ করার ব্যাপারটা বোঝে না, সেখানে ক্যাজুয়ালিটি চলে আসে, মর্টালিটি চলে যায়। আপনারও সাথে আমার সাথে হয়েছিল, প্রথমে যেন বাচ্চা সবই মরে গেছিল, অল্প কিছু বাচ্চা বেঁচেছিল। এই বছরে আমরা শিখেছি, তারপরে বাচ্চা কীরকম করে গাইড করতে হয় সেটা জেনেছি, জানার পরে আস্তে আস্তে এবছরের বাচ্চাগুলো আমার ভালো হয়েছে, এখন পর্যন্ত বাচ্চাগুলো ঠিকঠাক আছে। এই যে বাচ্চা মারা যাওয়ার কারণ কি ছিল আপনার? বেশি যখন বাচ্চাটা হয়েছিল তখন ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, আর একটা নিম্নচাপ হয় ডিসেম্বর মাসে, মাত্রা নেমে গিয়ে বেশিরভাগ বাচ্চা মারা গেছিল। আচ্ছা, আর কি ধরনের সমস্যা ফেস করেছেন? যেমন প্রেগনেন্ট ছাগল ট্রাভেল করে এনেছিলাম, কিছু বাচ্চা নষ্টও হয়ে গেছিল, পেটের মধ্যেই মারা গেছিল। তারপরে কিছু বাচ্চা হয়ে 2 ঘন্টা 1 ঘন্টা বেঁচে আছে, মারা যাচ্ছে, এরকম করে প্রায় 60টা বাচ্চা আমার মারা গেছিল আগে বছরে। আচ্ছা, তারপর টিকিয়ে রাখলেন কি করে? এই যে টিকিয়ে রাখলাম বলতে আমার একটা ব্যাকআপ আছে, কলকাতায় একটা ব্যবসা আছে। আচ্ছা, তো এটা আমি একটা সাইড ব্যবসা হিসাবে করেছিলাম, তো ওইখান থেকে গাইডেন্স দিয়ে এটাকে টিকিয়ে রেখেছি। মানে আপনার ফান্ড ব্যাকআপ ছিল বলে এই প্রবলেমটা আপনি সহ্য করতে পেরেছেন। আপনি সঠিক পরামর্শ নিয়ে গাইডলাইন নিয়ে সেভাবে করা হয়নি, আমি জানতাম না এত কিছু। ওকে, তো ধীরে ধীরে আর&ডির মাধ্যমে আপনার এই পুরোটা শেখা। আচ্ছা, তো এখন প্রতিদিন বাচ্চা কিরকম হয় ফার্মে? মানে একটা সেটে কতগুলো করে বাচ্চা আসছে আপনার? মোটামুটি আমার 30টা করে বাচ্চা আসছে মাসে। আচ্ছা, 25টা 30টা বাচ্চা আমার মাসে আসছে। আচ্ছা, তার মানে তো একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পেরেছেন। এখানে বর্তমানে দেখছি কিছু গারল ঢুকিয়েছেন, কিছু রয়েছে, দুম্বা রয়েছে, আবার কিছু আলাদা জাতের ছাগল এনেছেন। এগুলো বাড়ানোর কারণ কি? এগুলো বলতে পারেন শখে, ট্রায়াল বেসিসে আমরা রেখেছি। তবে ছাগলের থেকে গারলে দুম্বার অসুখটা কম, এরা যা দেবে তাই খাবে, এদের পিছনে এত অসুখ নেই। কতদিন হয়েছে এগুলো ঢুকিয়েছেন? এগুলো ঢুকিয়েছি 3-4 মাস হলো। আচ্ছা, তো এদের ভালো, ছাগলের থেকে ভালো। আচ্ছা, তার মানে কি এখন আপনি বলা যেতে পারে একটা আর&ডি মোডেই আপনার ফার্মটা রয়েছে এবং সেখান থেকে একটা সাকসেসের দিকে নিয়ে যাচ্ছি। তাহলে আপনার ফার্মে যে প্রোডাকশন, এই বাচ্চা বলছেন, তাহলে বাচ্চাগুলো একটু দেখা যাক না? বাচ্চা দেখলে তো বোঝা যায় ফার্মের গ্রোথ কেমন, বাচ্চার কোয়ালিটি কেমন। চলুন। এই সেটটা কত মতো? এই সেটটা 1000 স্কয়ার ফুট। প্রচুর বাচ্চা তো এখানে। হ্যাঁ, কতদিনের বাচ্চা এগুলো? এগুলো সব 1 মাসের ভেতরে। 1-1.5 মাসের মধ্যে? হ্যাঁ, 1 মাসের ভেতরে। আচ্ছা, তো 1 মাসের মধ্যে এখানে কত পিস বাচ্চা আছে? এখানে 45টা বাচ্চা আছে। 1 মাসে 45 পিস বাচ্চা আসছে? বাহ। তো তাহলে এখানে মোটামুটি বয়স এভারেজ যদি দেখি, কতদিন থেকে কতদিনের পার্থক্য আছে? 2 সপ্তাহ থেকে 1 মাস। 2 সপ্তাহ থেকে 1 মাস। আচ্ছা, বেশিরভাগ তো সব সাদা বাচ্চা। এখানে এত সাদা বাচ্চা কি করে? বিটারটা সাদা, এই জন্য বিটারটা সাদা আছে। আচ্ছা, বাচ্চাগুলো কোয়ালিটি তো দারুণ কোয়ালিটি। একটা ধরি একটু নাকি? বাহ, এটা দারুণ দেখতে বাচ্চাটা। এর বয়স কতদিন হয়েছে? 1 মাস। 1 মাসের এরকম বাচ্চা? হ্যাঁ, আন্ডার 1 মান্থ, 1 মাসের ভেতরে। ওজন কি রকম হবে এটার? 5 কিলো। 5 কিলো প্লাস। আমারও সেটাই মনে হচ্ছে, ভালো ওজন হয়ে গেছে। এটা তার মানে এর ফিমেল কি অরিজিনাল ব্রিড নাকি ক্রস ব্রিড? না, ফিমেলটা ক্রস ব্রিড আছে। আর এর মেল কি দেওয়া হয়েছিল? মেল দেওয়া আছে শিরোহির বাচ্চা। এত সুন্দর, কি সুন্দর দেখতে বাচ্চাটা। বাচ্চার সবগুলোই কি মোটামুটি এরকম গ্রোথেরই হচ্ছে? সবগুলো মোটামুটি একটু 19-20 আছে। আচ্ছা, মার বাচ্চা কিরকম আসছে? কতগুলো বাচ্চা আসছে? মোটামুটি দুটো করে দিয়ে দিচ্ছে। আচ্ছা, দুটো নরমালি তো যেগুলো আছে সেগুলো কবে আনের আর কি ফিমেল আছে আপনার এখানে? আমার এখানে 2 বিএন 3 বিএন। আচ্ছা, তার মানে আগে 1-2 বার ফার্স্ট টাইমও দিয়েছে। হ্যাঁ, 1-2 বার বাচ্চা দিয়ে দিয়েছে। রাখতে পারছি না, প্রচন্ড ওজন। ওকে, দারুণ লাগছে বাচ্চাগুলো। আপনি একটা দুটো বাচ্চা একটু ধরে দেখান না আমাদের। আচ্ছা, এটাও কি ক্রসের? এটাও ক্রসের ফিমেল। হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে মেল হচ্ছে শিরোহি। ওকে, তো ওটাও তাই। আচ্ছা, দারুণ দেখতে, একদম সাদা ধবধব করছে। এটাও কি 1 মাসের বাচ্চাই হবে? হ্যাঁ, এগুলো 1 মাসের সবগুলোই। আচ্ছা, এর গলায় একটা করে দড়ি। তার মানে ওর মায়ের গলায় দেই দড়ি, এর গলায় সেই দড়ি, মানে ওর মায়ের যেন দুধটাও খেতে পারে আর কি।
আচ্ছা, এটা অন্য মায়ের কাছে গেলে মারে, আমরা বোঝার জন্য দিয়েছি। আচ্ছা, হ্যাঁ, ছাগলের সেম বাচ্চা নিজের বাচ্চা না হলে দুধ দেবে না। হ্যাঁ, ওই মনে হয় পেছন দিকে একটু গন্ধ শোকে না দুধ খাওয়ানোর সময়। হ্যাঁ, ওই জন্য এটা আমাদের বোঝার জন্য দেওয়া। আচ্ছা, এই বাচ্চাগুলো কি আপনারা সেলিং এর পারপাস রাখছেন নাকি এটাকে বড়? এটা আমরা সেলিং এর পারপাসে রাখছি। এটা বিক্রি করবেন? বিক্রি করব এটা। আচ্ছা, তার মানে এটা 3 মাস বয়স হয়ে গেলেই আমরা এটা বিক্রি করব। 3 মাস হয়ে গেলে বিক্রি করবেন? হ্যাঁ, মোটামুটি তার মানে এখনো 2 মাস পরে এগুলো সেল হয়ে যাবে? 2 মাস পরে এগুলো সেল হয়ে যাবে। আচ্ছা, এভারেজ ওজন কি রকম থাকবে তখন? তখন এভারেজ ওজন 15 কেজি। এভারেজ 14-15 হয়ে যাবে। হ্যাঁ, ওকে, বা দারুণ লাগছে ছাগলগুলো দেখতে। আচ্ছা, এখানে মোটামুটি একদম ছোট সাইজের যদি বাচ্চা একটু ধরি, তাহলে একদম ছোট সাইজের কি রকম আছে? একদম ছোট ওইটা আছে, সবে জন্মেছে, একটু দেখা যাবে? এটা 2 সপ্তাহ। এটা 2 সপ্তাহ হয়েছে। এগুলো 2 সপ্তাহ। এই একটা, এটা কি একই মায়ের দুটো বাচ্চা? না, এটা আলাদা, এটা আলাদা। এর গোদড়ি হলুদ, এর লাল। আচ্ছা, মানে দুটো মা আলাদা? হ্যাঁ, 2 মা আলাদা। আচ্ছা, এদের কি মার সঙ্গে রাখছেন না? মায়ের সঙ্গে থাকে, মায়ের এখন বাইরে খাবার খাচ্ছে, রাত্রেবেলা মায়ের সাথেই থাকে। রাখার সিস্টেমটা কি? আপনি সকালবেলা যখন মারা বেরিয়ে যাচ্ছে, বাচ্চাগুলো ভেতরে থাকবে, মার সঙ্গে বাচ্চা কন্ট্রোল থাকবে না? না। আচ্ছা, না রাখার কারণ কি? না রাখার কারণ ওই যে রোদে বড় বাচ্চা আছে, ওদের পায়ে পায়ে এরা চটকে যাবে। আচ্ছা, আর তো আরেকটা ব্যাপার আছে, যদি বেশি দুধ খেয়ে নেয় তাহলে হয়তো পায়খানা সমস্যা হবে, মর্টালিটি হতে পারে। টাইম দুধ দেওয়া হয়, ভেতরেই রাখা হয়। আচ্ছা, মোটামুটি মায়ের সঙ্গে কবার থাকবে? মানে দুধ খাওয়ার জন্য কবার ছাড়বেন? 3-4 বার সারাদিনে, 3-4 বার করে বাচ্চা ছাড়বেন। বাচ্চাগুলো এত সুন্দর লাগছে, এর মার বাবা যেটা আছে, চলুন সেগুলো একটুখানি দেখা যাক। হ্যাঁ, চলো। ফিমেলগুলো এখন খাওয়া দাওয়া করছে। এগুলো সব বিটার। এটা একটা বিটার, এটা একটা বিটার। এর বাচ্চা হয়েছে 2টো। এই ফিমেলগুলোর সব বাচ্চা? এগুলো সব বাচ্চা হয়েছে। আচ্ছা, এখানে কালো ছাগলেরও বাচ্চা হয়েছে? সব এই ছাগলগুলোরও সাদা বাচ্চা এসেছে? হ্যাঁ, কালো ছাগলেরও সাদা বাচ্চা এসেছে। আচ্ছা, এই পাশেও তো সব ব্রিডার রয়েছে না এগুলো? এটা একটা, এগুলো রয়েছে। এই একটা বিটার, এই সামনেও এগুলোও তো? হ্যাঁ। আচ্ছা, এবার যদি মেলটাকে একটু দেখান, মেল কোনটা? এটা একটু ধরবেন? এটা মেল। আচ্ছা, বাহ, দারুণ দেখতে, একদম সাদা। এই কারণে এর ফিমেলগুলো বাচ্চাগুলো সব সাদা হয়েছে। ওকে, এর বয়স কতদিন হলো? এটা 2.5 বছর। 2.5 বছর, একদম পারফেক্ট টাইম, এটা হওয়ার জন্য একদম উপযুক্ত। আচ্ছা, এই যে ফিমেলগুলো বাচ্চা এখানে দিচ্ছে, মোটামুটি কতদিনের মধ্যে বাচ্চা আসছে বা প্রেগন্যান্ট টাইম কি রকম, এগুলো যদি একটু বলেন। বাচ্চা হওয়ার 2-3 মাস পরে ফের প্রেগন্যান্ট হচ্ছে, 6 মাস পরে গিয়ে ফের বাচ্চা হচ্ছে। মোটামুটি 8-9 মাস লাগছে ফের একটা বাচ্চা পেতে। ওকে, মানে 3 মাস। এবার সেটাকে আপনি বড় করছেন, দিয়ে 3 মাসের মাথায় গিয়ে সেটা বিক্রি করছেন, মোটামুটি 1 বছরের মাথায় আপনি সেটাকে সেল করে দিচ্ছি। ওকে, আচ্ছা, এইবার চলে আসি, কেননা বাচ্চা কেনার সময় অনেক ফার্মাররা দেখতে চায় তার আর কি ব্যাকওয়ার্ড হিস্ট্রি, তার দুধের ক্যাপাসিটি কেমন, বাচ্চা মানে দেখভাল করার ক্ষমতা কেমন, এই জিনিসগুলো যদি একটুখানি আমাদের শেয়ার করেন। যে মাগুলো হচ্ছে সাফিসিয়েন্ট দুধ হচ্ছে বাচ্চাকে? হ্যাঁ, বাচ্চাদের সাফিসিয়েন্ট দুধ হচ্ছে, মোটামুটি একটা মাদার 2টো বাচ্চা ক্যারি করতে পারবে। আচ্ছা, যা দুধ হচ্ছে, বাচ্চা দেখভাল করার মানে ধরন কেমন? মানে বাচ্চাকে টাইম টু টাইম দুধ দেয় নাকি লাথি মেরে সরিয়ে দেয়? না, টাইম টু টাইম দুধ দেয়। আচ্ছা, টাইম টু, আমরা সবসময় দিই না, টাইম টু টাইম নিয়ে গেলে মায়ের কাছে দুধ দিয়ে দেয়। গলায় দাগ দেওয়া আছে, যার বাচ্চা তাকে দিলে দাঁড়িয়ে দুধ দিয়ে দেবে। আচ্ছা, মানে এর সঙ্গে বাচ্চা আর মায়ের মধ্যে সম্পর্ক ভালো? আচ্ছা, অনেক ফার্মে দেখেছি যে বাচ্চা গেলে গুঁতো মেরে সরিয়ে দিচ্ছে, বাচ্চাকে দেখভাল করছে না। এই যে এটা দীর্ঘদিন যখন ফার্মিং করা হয়, একসঙ্গে যখন ছাগল থাকা শুরু করে, তখন এটা প্রায় বন্ধ হয়ে যায়। প্রথম দিকে ছিল। আচ্ছা, কিন্তু এখন নেই, যে ছাগলগুলো খাচ্ছে দেখুন, মারামারি করছে না। বাহ, এটা দারুণ জিনিস এখানে দেখতে পেলাম। আচ্ছা, এইবার যদি একটুখানি বিজনেসের পার্টে আসি, আপনি এই ফার্মটাকে ইন ফিউচার কিভাবে ভাবছেন, কি করবেন? আমি তো একটা ব্রিডিং তো আমাদের আছে, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ব্রিডিং করে আমরা বাচ্চা বিক্রি করব। আচ্ছা, প্রথম আমাদের লক্ষ্য। তারপরে আমাদের সেটা কন্টিনিউ এখনো চলছে। আমি বিক্রি করলে এই মুহূর্তে অনেক বাচ্চা আছে, আমরা বিক্রি করতে পারি, আমরা করি না, যাই হোক যে কোনো কারণে আমরা করছি না এখন। তো আমরা ভাবছি একটু সামলে নিয়ে আরো কিছু ক্যাপাসিটি বাড়িয়ে একবারে বিক্রি করব, তাতে করে একবারে পয়সাটা আসলে আমার কাজে লাগবে। আমরা 2-4টে করে বিক্রি করে পয়সাটা তো কাজে লাগবে না। তো আমরা অ্যাকচুয়ালি ব্রিডিংয়েই লক্ষ্য আমাদের, যে ছাগল মোটামুটি মাসে আমরা 40-50টা বাচ্চা প্রোডাকশন করে বছরে মোটামুটি আমাদের 300-400 ছাগল বিক্রি করার, বাচ্চা বিক্রি করার টার্গেট আছে। সেই টার্গেটেই আমরা এগোচ্ছি। আচ্ছা,
আর অনেকে চাই যে আপনার এরকম ফিমেল যখন বাচ্চা নেবেন, অনেকে চাই একটু বড় ছাগল কিনতে। আপনার এখানে যে ধরনের ছাগল আছে বা বড় ছাগল পেয়ে যাবেন। বড় ছাগল আপনি দেবেন কিভাবে? কারণ এই ব্রিডার তো আপনার এখানকার ফিমেল তো আপনি বিক্রি করবেন না, তাহলে সেই পার্টটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন? সেই পার্টটা আমি বাইরে থেকে আমার যোগাযোগ আছে, বাইরে থেকে আমি এনে দিতে পারবো। আচ্ছা, আপনি আলাদা তার মানে একটা ব্রিডিং ফার্ম রেডি, ট্রেডিং ফার্ম রেডি করছেন? হ্যাঁ, ট্রেডিং ফার্ম যেখান থেকে আমি ট্রেডিং করব, বাইরে থেকে ছাগল এনে কারোর যদি প্রয়োজন হয় শ্রীহরি, তুতাপুরি, গুজরি ছাগল আমি তারকে দিতে পারবো। আচ্ছা, এই ধরনের ছাগল আপনি এনে দিতে পারেন? হ্যাঁ। ওকে, এরকম ছাগল কি কিছু আছে আপনার আমার কাছে? আছে কিছু ছাগল। আচ্ছা, আমাদের একটু দেখাবেন সেগুলো? হ্যাঁ, ছাগলগুলো আপনার রাখা? হ্যাঁ, এখানে ট্রেডিং পারপাসে ছাগলগুলো রাখা রয়েছে। আচ্ছা, এখানে এগুলো প্রিয় বিটার ছাগল আছে, শ্রীহরি, গুজরি, তুতাপুরি, এখানে 30টা ছাগল আছে। আচ্ছা, বিটেল, বারবারি এগুলো সবই আছে, বিটেল, বারবারি, গুজরি, শ্রীহরি, তুতাপুরি। কারণ কি আপনার তো অলরেডি একটা ব্রিডিং ফার্ম রয়েছে, পাশাপাশি ট্রেডিং কেন করছেন? অ্যাকচুয়ালি ট্রেডিং করতে যাচ্ছি, আমাদের এলাকায় সবাই এসে বলে বাড়িতে পোষার জন্য এই ছাগল চাই। আচ্ছা, অ্যাকচুয়ালি এই ক্রস বিটের ছাগল সবাই খুব একটা চায় না, এই ছাগলের চাহিদা আছে আমাদের এলাকায়। তো সবাই চাচ্ছে কুরবানি পারপাস কিংবা পুষার জন্য সবাই এই শ্রীহরি, তুতাপুরি, গুজরি এই সবগুলো পছন্দ করে, একটা দুটো করে পোষার জন্য। সেই হিসাবে আমি এগুলো তুলেছি, যদি একটা দুটো বিক্রি হয় সেই হিসাবে এগুলো তোলা। আচ্ছা, মানে এই এলাকার ফার্মারদের দেওয়ার জন্যই বা যারা বাড়িতে ঘরে পুষবে তাদের দেওয়ার জন্য আমি এটা ট্রেডিংটা করি। আলাদা একটা সেক্টর করে, এটা আলাদা একটা সেক্টর করে, মানে ব্রিডিং ফার্মের সঙ্গে সেটা কি রাখছেন নাকি পুরো সম্পূর্ণ? না, সম্পূর্ণ আলাদা করব এটা। ওকে, এটা ব্রিডিং ফার্মের সঙ্গে রাখবো না, ট্রেডিংটা পুরো সম্পূর্ণ আলাদা থাকবে। ব্রিডিং আর ট্রেডিং এক জায়গায় কখনোই করা উচিত নয়। কন্টামিনেশনে অনেক ছাগল ব্রিডিং ফার্মের ছাগলের মর্টালিটি হয়ে যেতে পারে, সমস্যা আসতে পারে। দারুণ দারুণ কনসেপ্ট নিয়ে ফার্মিং করছেন, খুব ভালো লাগলো। কারণ এত বড় ফার্ম রেখেছেন, তার গ্রেজিং এরিয়া রয়েছে, খাওয়ার জন্য ঘাসের জায়গা কতটা? ঘাসের জায়গা 4 বিঘা জমি আছে। 4 বিঘা জমি, আচ্ছা। কি কি ধরনের ঘাস এখন আপাতত নিপিয়ার আর গামা লাগিয়েছি। আচ্ছা, তো ভবিষ্যতে অন্যান্য ঘাস আরো জোগাড় করে লাগানোর চেষ্টা করছি। আচ্ছা, মানে ঘাসের ভ্যারাইটিটা আরো বাড়ানোর চেষ্টা করছি। ওকে, এই যে আপনি যে 2 বছর ধরে প্রায় ফার্মিং করছেন এবং এই প্রজেক্টটাকে কন্টিনিউ চালিয়ে নিয়ে যাচ্ছেন, লং টার্ম ভিশনে আছেন বলেই এইভাবে ফার্মটা কন্টিনিউ করছেন। তো যারা নতুন ফার্মিং করতে চাইছে সেক্ষেত্রে আপনি যে আপনার মতে বা একজন নতুন ফার্মারের কিভাবে ফার্ম করা উচিত, আপনি যদি একটু ফার্মারের উচিত আমি বলবো ভালো ছাগল চুজ করতে হবে, ভালো ফার্ম ভিজিট করতে হবে, ছাগলের কী ধরনের অসুখ হয়, ছাগল কী ধরনের চুজ করলে ছাগলের প্রফিট বেশি, এইগুলো জানতে হবে। না হলে না জেনে ফার্ম করলে কিন্তু ফার্মার টিকবে না, সে লস হয়ে যাবে, ফার্ম কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য যোগান থাকে না। তো ফার্স্ট টার্ম তো আপনাকে ছাগল ঠিকঠাক চুজ করতে হবে, যে আপনি কি ছাগল দিয়ে ফার্মটা করবেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। সেই এরিয়ায় কোন ছাগল চলে বেশি, সেই ছাগলের এরিয়ায় চলে বেশি। মার্কেটিংটাও আপনাকে খেয়াল রাখতে হবে, একদম। কারণ ছাগল খালি তৈরি করলে হবে না, তো আপনাকে সেলিংও দেখতে হবে। এবং আমার তো মনে হয় যে একটা ফার্ম করতে গেলে সঠিক একটা ফার্মের রোড ম্যাপ বানানো উচিত, একটা প্ল্যান বানানো উচিত, যে 10 ইয়ার্স একটা ফার্ম কিভাবে প্রফিটেবল স্কেলে যাবে, সঠিক গাইডলাইনের দরকার অবশ্যই। সব সময় 10টা ফার্ম ভিজিট করে ফার্ম করুন, কারণ বিভিন্ন ফার্মে গেলে বুঝতে পারবেন একটা ফার্মে এক এক রকম ভাবে করছে, কোন ফার্মের কি প্রবলেম হচ্ছে সেগুলো তাদের সঙ্গে ডিসকাস করুন, তবেই কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে। সঠিক লোকের কাছে যান, সঠিক ট্রেনিং সেন্টারে যান, সঠিক পরামর্শদাতার সঙ্গে আলোচনা করুন, তবেই কিন্তু গোট ফার্ম সাকসেস করা যায়। আমরা দেখেছি প্রায় 90% ফার্ম ওয়েস্ট বেঙ্গলে তৈরি হওয়ার 1 থেকে 1.5 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, তারা সেভাবে প্রফিট করতে পারে না। দাদা অনেক দিন ধরে এর পেছনে রয়েছেন, সময় দিচ্ছেন, আজ সেই জায়গা থেকে ধীরে ধীরে ফার্মটা একটা সঠিক দিকে নিয়ে যাচ্ছেন। প্রথমে প্রচুর প্রবলেম ফেস করেছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এই ফার্ম সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা, বা এখানে আপনার কেমন লাগলো ফার্মটা, সেটা আমাদেরকে লিখে জানান। পরবর্তীতে আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যাতে আপনারা আরও বেশি নলেজেবল হতে পারেন। এবং এখানে ফার্ম থেকে যদি মনে হয় যে আপনার এই বাচ্চাগুলো কি লাগবে, এরকম ধরনের বাচ্চা আপনি কিনবেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা, আমি এখানে দেখলাম বাচ্চার কোয়ালিটিগুলো ভীষণ সুন্দর, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।